গাইস, আজকে এখন বাজে হচ্ছে 4টা। আজকের ব্লগটা এখনই শুরু করছি। অ্যাকচুয়ালি আমি স্পটে পৌঁছে গিয়েছি, তো তোমরা যেরকম জানোই আগে চলে আসো স্পটে, তারপর দেখা হচ্ছে। ঝটপট করে চলে আসো। শালুগড়া হয়ে আসো এই রাস্তাটা। আচ্ছা, হ্যাঁ, এই যে রাস্তাপড়ি বলে ভানু চক। ভানু চক, ওই যে লেখা ভানু চক। এই চকটার নাম হচ্ছে ভানু চক। যদি শালুগড়ার থেকে কেউ আসতে চাও তাহলে তোমরা এই রুট দিয়ে আসতে পারবে। আচ্ছা চলো। এই যে কাঁচা রাস্তা শুরু, এখান দিয়ে পুরো জঙ্গল মানে শুরুই না। আগে ঠিক মনে নেই, আমার অনেকদিন পর এলাম তো। বিবেক বলতে পারে, বিবেক আমাদেরকে পুরো গাইড করছে আজকের ট্যুর ট্রিপটাতে। বিবেক দি গ্রেট। একজন বিবেকের ফ্রেন্ড এসেছে, তার সাথে আমি ওইখানে গিয়ে পরিচয় করিয়ে দেবো। তো নমস্কার বন্ধুরা, উই টোস্টেড কাপল আবার ফিরে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে শিলিগুড়ির সাথে। জায়গাটা আগে দেখো তো কেমন লাগছে জায়গাটা। জায়গাটা হচ্ছে তোমার বৈকুণ্ঠপুর ফরেস্টের অল্প ভিতরে। আমাদের সেই বিবেক দি গ্রেট ও এই জায়গাটা নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি ও কিছুদিন আগে একটা পিকচার পোস্ট করেছিল, ঠিক আছে? তখন আমি জিজ্ঞেস করেছিলাম জায়গাটা কই, তো তখন থেকে প্ল্যান হচ্ছিল। আমি বললাম চল আজকে চলে আসি। আর খুবই কাছাকাছি, তোমরা সবাই আসতে পারবে। জঙ্গলের একটা হালকা এক্সপিরিয়েন্সও পেয়ে যাবে, খুব সুন্দর। ওর একটা ফ্রেন্ড আর আমার একটা ফ্রেন্ড অভিষেক, ও এসেছে আজকে, খুবই সুন্দর। আচ্ছা, এ হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড অভিষেক। না, আমরা সবাই মাস্ক পরেছিলাম বাই দি ওয়ে। এখন যেহেতু আমরা এখানে এসেছি, তাই এখন জাস্ট এখানে খোলা, আর কোনো ব্যাপার না। আমরা সবাই সেফটি প্রিকশন সব নিয়ে চলছি। স্মল সুইট প্লেস, আর জলটা খুব পরিষ্কার। লাল ফুলের জল অত পরিষ্কার না, এটা জল খুব পরিষ্কার। বাইক নিয়ে লোকাল গোয়া নাকি? একবার বলে দাও না তুমি। সমুদ্র। আরে ড্যাম না, এখানে ছোট ছোট মাছও আছে। এই যে একটা মাছ, জানি না দেখতে পারছো কিনা, বড় বড় সাইজের রুই আছে। এই যে হ্যাঁ, ধরা পড়েছে। তোমাদের জন্য মাছও নিয়ে আসলাম আমি। খুব সুন্দর জায়গা, খুব কাছাকাছির মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট প্লেস। আচ্ছা, ইনি হচ্ছে বিবেকের বন্ধু মিস্টার সুরজিৎ। ইনি হচ্ছে রাইডার রকিরও ফ্রেন্ড, রাইট? দাদা। হ্যাঁ, রাইডার রকির থেকেও সিনিয়র, আমাদের মধ্যে সব থেকে সিনিয়র সিটিজেন। চলে আকে বাকে। ওরা ফটো তুলতে বিজি, আমি আর বিবেক আসলাম জায়গাটাকে আরেকটু এক্সপ্লোর করতে। আমি এসেছি পুরো খালি পা এ। অনেকটা ডকির মতন ক্লিন ওয়াটার। না, ক্লিন ওয়াটার কিন্তু না, সত্যি এটা কিন্তু তোমরা কেউ আসলে এটা সত্যি মানে শোনো যে লালপুলের জল পরিষ্কার না, সত্যি কথা। কিন্তু এখানকার জল খুব পরিষ্কার। এই এগুলো নেই তো, এগুলো এই তো নদীটা এইভাবেই তো এঁকে বেঁকে জঙ্গলে ঢুকছে। তুমি একবার রাস্তাটা বলে দাও তো ক্লিয়ার করে। 3টা রাস্তা, একটা শালুগাড়া দিয়ে,
হ্যাঁ, আর দুটো আছে হচ্ছে তোমার যে কাউকে বললে হবে, ফাপড়ির ভিতরে যে হচ্ছে লোকনাথ মন্দির, ওটার আচ্ছা। পাশ দিয়ে দুটো রাস্তা আছে। আচ্ছা অ্যাকচুয়ালি ওগুলা আসা হলো তোমার ওই ট্রাফিক অ্যাভয়েড করার জন্য। আর কেউ যদি মেন রোড ধরে আসতে চায়, শালুগড়া গুমফাটার জাস্ট পার করে হ্যাঁ তোমার একটা চৌরাস্তা মোড়ের মতন পড়ে, ওখান থেকে ডান দিক নিয়ে সোজা বিএসএফ এর রেসিডেন্স আছে, তার পাশ দিয়ে রাস্তা ধরে সোজা চলে আসলে এই রাস্তায় ঢুকবে। ওই যে ভানুমোড়, হ্যাঁ হ্যাঁ, ভানুমোড় দিয়ে সোজা। তোমরা শুনে নিলে, এসো শিলিগুড়ির খুবই সামনে, আর একটা ছোট্ট প্লেস কিন্তু খুব মজাদার প্লেস, খুব সাইলেন্ট। এই সাইলেন্টটা মানে শান্তি ঠিক আলাদা। 10 থেকে 15 মিনিটের মধ্যে শিলিগুড়ির ভিতরে এরকম সাইলেন্ট হ্যাঁ, খুব কমই খুব পাওয়া যায়। কম পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু সিঙ্গেল প্লিজ কেউ এসো না, আমি এটাই সাজেস্ট করব। বা সেইভাবে কাপল আসো 4-5 জন বন্ধু, 2-3টে বাইক নিয়ে, কারণ হাতি ফাতি যখনই বেরোতে পারে, অ্যান্ড সবসময় একটু অ্যালার্ট থাকতে হবে। এই কারণেই তো বিবেককে বলেছিলেন তুমি চলো, কেন কি একা আমি আর অভিনব আসতাম না এখানে, সেজন্য সবাই মিলে। ওরা তো পুরো উত্তেজিত, দেখো ওদেরকে অবস্থা, দেখো ওদের। চলো এখন এই স্পটটা থেকে আর একটু আগে যাওয়ার চেষ্টা করছি। একটা বাইক গেল, আমরা জিজ্ঞেস করলাম, তো বললো আগে নাকি আরও সুন্দর ভিউ পাওয়া যাবে বা শট নিতে পারবো। তো দেখা যাক, এখন আমরা আরেকটু আগে যাচ্ছি। আমি কথা বলতে পারছি না, এরা নিজেরা এত বিজি, আমি এত বিজি। অভিনব আশা করি বলে দিয়েছে, সেই উত্তেজিত। এটা কিন্তু পুরো গভীর বন, পুরো গভীর বন এখানে, মানে আমি জানি না কতটা বোঝাতে পারছি। আশেপাশে কিন্তু পুরো এই যে, এই জন্য আমরা চেষ্টা করছি আলো থাকতে থাকতে গিয়ে দেখে আসার, যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে দেখে তোমাদেরকেও দেখিয়ে দেবো, তাহলে তোমরা আসলে মজা করতে পারবে। আমরা যেই জায়গায় দাঁড়িয়েছিলাম তার থেকে আর 5 মিনিটও না, 2 মিনিট একটু এগিয়ে আসলে তোমরা এই যে আমার পিছনের জায়গাটা যে দেখতে পাচ্ছ, এইখানে চলে আসবে। এইটা হচ্ছে ওইখান থেকে আরও বেশি ভালো। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে ওইটাই খুব ভালো, কিন্তু যেহেতু এগিয়ে আসলাম এখন বুঝতে পারছি এটা আরও ভালো। এখানে অনেকজন এখন স্নানও করছে। নর্থ বেঙ্গলে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা প্রায় এখন অনেকেই জানি না। বলে না যা হিডেন প্লেসেস, ওয়ান অফ দ্য মোস্ট অফ দ্য হিডেন প্লেসেস আর স্টিল হিডেন রাইট নাও। তো যত তাড়াতাড়ি যতটা কভার করতে পারি, আস্তে আস্তে জানতে পারি, আমরাও চেষ্টা করি তখন তোমাদেরকে সেটা দেখানোর জন্য। আর তার জন্য তোমাদের একটা জিনিসই করতে হবে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও, যেন এরকম ভিডিও তোমাদেরকে আমি আরও দেখাতে পারি। চলো এনজয় করো সিনটা। জায়গাটা দেখো, উফ, আমি না দেখি মানে আমি ভাবছি একবার বন্ধ করে দিই, কিন্তু না, না দেখালে ভীষণ মিস। এটা কি জায়গা, কি জায়গা, উফ। ওরা এখন পুরো ফটো তুলতে ব্যস্ত, অবশ্যই খুবই ফটোজেনিক, খুব সিনিক, হেভি জায়গা, হেভি জায়গা। এই জায়গাটা মানে না তুললেই নয় ফটো।
কেক। আর কিচ্ছু বলার নেই, সত্যি চেরি অন দা কেক। আমি জানি না দেখাতে পারবো কি পারবো না। আর একটু এগিয়ে যাও না। একদম এই দেখা যে যাচ্ছে। এই দেখো দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর কি বলবো, আজকে সার্থক হয়ে গেল ট্রিপটা। বিবেক, থ্যাংক ইউ সো মাচ। দেখছিস? তো শেষমেশ সব শেষ হলো। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আবার সেম রাস্তা। তোমাদেরকে কাউকে দেখাচ্ছি আমি না। যেন ওকে বলেছিলাম এন্ড করে দিচ্ছি ব্লগটা, তখন বললো না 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 হবে হবে হবে। যাই হোক, এখন শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের সবার খুব ভিডিওটা যদি ভালো লেগে থাকে, জানি লাগবে অবশ্যই। যদি লেগে একটা থাকে কথা প্লিজ বলবো। প্লিজ গিভ একটা লাইক করে দাও বস। আমি একটা কথা বলতে চাই, Obviously. আমার জন্য লাইক হবে আজকে ভিডিওটা। তার কারণ হচ্ছে আমি স্নান না করেও পুরো ভিজে গেছি, এদের ফুটেজ তুলতে তুলতে, এদের শর্ট তুলতে তুলতে আমি পুরো ভিজে গেছি পুরো। সেজন্য আমার জন্য স্পেশালি একটা লাইক প্লিজ প্লিজ, আর সাবস্ক্রাইবটাও করে দিও। চলো, দেখা হচ্ছে তোমাদের সবার সাথে আবার পরবর্তী নেক্সট ব্লগে। বেরোচ্ছি। সমুদ্র